আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের প্রতি বছর বা 1 থেকে 2 বছর পর পর আমাদের এই সার্ভিসিং জগতে এই টেকনিশিয়ান লাইফে আমি কি পরিমাণ যে আমাকে ইনভেস্ট করতে হয়। সেদিন আমি ঢাকা গিয়েছিলাম, একটা বিশেষ কারণে গিয়েছিলাম। তো ওইখানে এক টেকনিশিয়ান ভাই, উনি আমাকে বলতেছেন যে ভাই আমি প্রতি সপ্তাহে 20,000 30,000 টাকার আমাদের যে ইনস্ট্রুমেন্ট, অ্যাক্সেসরিজ বা কাজের যে যন্ত্রাংশ লাগে এগুলো নিলাম, কিন্তু দিন শেষে আমি এসে দেখি আমার দোকানে কিরে এত টাকার মাল কিনলাম, সেই মাল কোথায় দেখাই যায় না। একটা প্রসেসর আইসি যদি আমি কিনতে যাই, সেটা হচ্ছে আপনার পাইকারি দামে অরিজিনাল ভার্সন দেখে যদি আমি নেই, সেই আইসিটার দাম পড়ে আপনার প্রায় 3700 টাকা, কখনো 3600 টাকা, এরকম দাম পড়ে। আবার কিছু কিছু ভার্সন আপনার একটু কম বেশি হলে সেটার 1800 টাকা আসে, 1150 টাকা আসে। তো একটা বিষয় হলো যে আপনার 20,000 30,000 টাকা কিছুই মনে হবে না। একটা আইসির দামই যদি আপনার 4,000 টাকার কাছাকাছি হয়, 2,000 টাকার কাছাকাছি হয়, তো আপনার টাকা তো আপনি ধরতে পারবেন না। এই হচ্ছে বিষয়। মানে আমাদের এই সার্ভিসিং বিষয়ে বা এই জগতে প্রচুর ব্যয়বহুল ইনভেস্ট করতে হয়। আর এই ইনভেস্ট করার পরে কাজ হওয়ার পরে কিন্তু একজন কাস্টমার ভাই আমাদেরকে টাকা দেয়। তো এই হচ্ছে বিষয়। আমি আপনাদেরকে বলতেছি, পৃথিবীর ভিতরে সর্বোচ্চ শক্তিমান এবং সর্বোচ্চ কাজের জন্য, মানে সফটওয়্যার বলেন মানে এবং আইসির কাজের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ সফটওয়্যার বক্স হচ্ছে ইজিজিটাক প্লাস। এই যে দেখেন, এই ইজিজিটাক প্লাসটা হচ্ছে আমাদের আইসির কাজের জন্য সর্বোচ্চ শক্তিমান, সর্বোচ্চ গুরুত্বপূর্ণ, সর্বোচ্চ কাজের। এছাড়া অন্য অন্য জিনিস আছে, বক্স আছে, এইগুলো আসলে আহামরি কোনো কাজে আসে না। তবে ইজিজিটাক প্লাস পৃথিবীর মধ্যে সর্বোচ্চ শক্তিমান হচ্ছে আইসির জন্য বেস্ট, দ্য ওয়ার্ল্ডের জন্য, মানে পুরো ওয়ার্ল্ডের জন্য বেস্ট বক্স হচ্ছে ইজিজিটাক প্লাস বক্স। এটা আমার ধারণা, আমি কাজ করে সাফল্য হয়েছি, সফলতা পেয়েছি, এই জন্য আমি এটাকে 1 নম্বরে রাখি। এখন এর পাশাপাশি একটা মেশিন বের হয়েছে, সবসময় ভালোবাসা থাকবে ইজিজিটাকের জন্য। তবে এখন যুগ উপযোগী একটা জিনিস বের হয়েছে, যেটা আমি বাংলাদেশে প্রথম, এটা হচ্ছে আপনার একেবারে নিউ, একেবারে 100% অরিজিনাল নিউ কন্ডিশন একটা বক্স আমি নিয়েছি, এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। এবং আমাদের সেই বিশ্ববিখ্যাত ইজিজিটাক প্লাসের যে বিষয়, এটাও আমি আপনাদেরকে দেখাবো। পাশাপাশি আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি বাংলাদেশে আমি প্রথম মনে হয় যে নতুন একটা বক্স নিলাম, এটা হচ্ছে মিপিটেস্টার গিয়ার 2। এইটা আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখাবো। আর ইজিজিটাক প্লাসটা যখন আমি নিয়েছিলাম, এটা 21,000 টাকা দাম ছিল, সেটা অনেক আগে। আর বর্তমান সময় ইজিজিটাক প্লাস 13 ইন অন সকেট সহ, ইউএফএস সকেট সহ সব মিলিয়ে প্রায় আপনার হচ্ছে 1 লক্ষ টাকার মতো দাম। এই বর্তমান সময় শুধু বক্সের দামই আপনার প্রায় মনে হয় যে 60,000 টাকার উপরে। মানে বর্তমানে আমি কিন্তু নিয়েছিলাম এই একই জিনিস, একই ভার্সন, একই সব কিছুই আপনি এখন কিনতে গেলে 80,000 টাকা দিয়ে আপনাকে 13 ইন অন সকেট সহ আপনাকে নিতে হবে। আপনি ইন্টারন্যাশনালভাবে এটা যাচাই করে দেখতে পারেন। এখন আমি আপনাদেরকে দেখাবো মিপি টেস্টার, এর ভিতরে কি কি থাকে, আর আনবক্সিং বিষয়টা আমি দেখাবো। যদিও আমি এটাকে অলরেডি খুলে একবার দেখেছি, আসলে এত টাকা দিয়ে কিনেছি, দেখতে তো হবেই। তো এটার ভিতরে কি কি থাকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই যে এটা হচ্ছে মিপিটেস্টার গিয়ার 2, এটাকে মিপিটেস্টার গিয়ার 2। তো এর আগে যেটা বের হয়েছিল ছোটো ভাই, সেটা হচ্ছে শুধু মিপিটেস্টার, ওটা দিয়ে ইএমএমসির কাজ করা যেত, আর এটা শুধুমাত্র ইউএফএসের জন্য। এখন ইজিজিটাকের সাথে যদি এটা কম্পেয়ার করতে চাই, তাহলে এটা দিয়ে ইজিজিটাক দিয়ে অনেক কাজ করা যাবে, এখনও ইজিজিটাক হচ্ছে বেস্ট। আর এটা ভাই নেওয়ার অর্থ হচ্ছে এটার ভিতরে যে স্পিড দিয়েছে, আপনি অবাক হয়ে যাবেন। এত স্পিড যে আপনি কাজ করতে এতটা আনন্দ লাগবে, ভালো লাগবে, এবং আপনার এই বক্সের যে দাম, এটা তুলতে বেশি সময় লাগবে না। যদিও যারা প্রফেশনাল লেভেলের টেকনিশিয়ান আছেন, একেবারে খুব ভালো কাজ পান, তারা ছাড়া কিন্তু আবার এই বক্স ক্রয় করা সম্ভব না। কারণ এই বক্সটা ক্রয় করতে আপনাকে 70,000 টাকা প্লাস দিতে হবে। এখানে 4টা সকেট পাবেন, 3টা ইউএফএসের জন্য, আর একটা পাবেন হচ্ছে 9 ইন অন, যেখানে ইএমএমসি সকেট। এটা হচ্ছে আপনার আইসি ফ্রেন্ডের 9 ইন অন ইএমএমসি সকেট। আর এখানে আরেকটা সকেট পাবেন হচ্ছে বিজিএ 254, যেটা হলো ইউএফএসের জন্য। এটা শুধু অ্যানাদারভাবে দেওয়া আছে, আলাদাভাবে, প্রত্যেকটা সকেট আলাদাভাবে। এরপরে আপনার হচ্ছে
ইউএফএস 297 ভিজিএ 297 প্রত্যেকটা সকেট অ্যানাদারভাবে দেওয়া আছে, এটার জন্য একটা সুবিধা আছে। আর এখানে হচ্ছে ভিজিএ 153 যেটা, এটা হচ্ছে আপনাদের অ্যানাদারভাবে দেওয়া আছে। তো এখানে হচ্ছে 4টা সকেট দিছে। আর এখানে আইএসপির জন্য হচ্ছে এই যে দোকান থেকে গেছি ওই দোকানে মেমো আছে আমার কাছে। তো এখানে আইএসপির জন্য হচ্ছে আপনি পাচ্ছেন 2টা অ্যাডাপ্টার। একটা হচ্ছে আপনার আইসি ফ্রেন্ডের, শুধু আপনি আইসি খুলে সরাসরি ঝালাই করে কাজ করতে পারবেন ইএমএমসির জন্য। আর ইউএফএস এর আইএসপি হচ্ছে এই যে আপনার এটা এখানে এই যে আপনার ডেটো, তারপরে আপনার হচ্ছে ডিনো, এই যে বিষয়গুলো টিএক্সওপি, আরএক্সওপি, আরএক্স অন, টিএক্স অন, এই যে এই ইয়েগুলোর জন্য এই হচ্ছে আমাদের ইউএফএস আইএসপি। তো এতক্ষণ তো আমি আপনাদেরকে এইগুলো দেখালাম, এখন আমি আপনাদেরকে এর যে স্পিড বা এর যে কার্যকারিতা এই বিষয়গুলো আমি আপনাদেরকে এখন খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। তো চলুন এবার আমরা পিসিতে চলে যাই। পিসিতে চলে গিয়ে আমরা বাকি কাজগুলো দেখব, যে ইজিজিটাকের যে স্পিডটা আর মিপি টেস্টার গিয়ার 2 এইটার হচ্ছে এই যে দেখেন এটার নাম লেখা আছে ইনহ্যান্সড ভার্সন, এটা হচ্ছে ইনহ্যান্স ভার্সন। তো এটা মিপি টেস্টার গিয়ার 2, ভবিষ্যতে হয়তো বা গিয়ার 3 আসবে, তবে এটা কেনার মতো সাহস এখনও কেউ করতে পারতেছে না, কারণ এখানে কিছু প্রবলেম আছে আমি আপনাদেরকে বলবো। সেটা আমাদের যে এর যে টুলস আছে ওটা ওপেন করার পরে আমি বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। চলুন আমি এই মুহূর্তে আপনাদেরকে কম্পিউটারে দেখাই বিষয়টা। তো এখন আমি আপনাদেরকে সর্বপ্রথম এই যে আমাদের যে ইজিজিটাক প্লাস আছে এটা লাগায় আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমাদেরকে একটা আইসি দেওয়া আছে, এই যে ভিজিএ, দেখেন এই যে ভিজিএ হচ্ছে আমাদের এটা 254 নাম্বার একটা আইসি আছে, একেবারেই ফ্রেশ আইসি। তো এটা রিবলিং করা আছে। তো এবার আমি এটা আমাদের যে ইজিজিটাক প্লাস বক্স আছে, যেটা আসলে এখন পর্যন্ত বিশ্বের মধ্যে আইসির কাজের জন্য 1 নাম্বারে আছে ভাই। আমি এখনও 1 নম্বরে রাখবো, পরেও 1 নম্বরে রাখবো, কারণ এটার উপরে আইসির কাজের জন্য আর কোনো বক্স আমি দেখি না। তো যাই হোক, আমি এখানে ইজিজিটাক 2 যে টুল আছে ওইটা ওপেন করি। প্রথমে আমি আপনাদেরকে খুব সুন্দর করে এই বিষয়টা বুঝাবো যে আপনি টাকা খরচ করে কেন মিপি টেস্টার গিয়ার 2টা নেবেন, কেন নেবেন। আপনি চাইলে মিপি টেস্টারও নিতে পারেন, তবে আমি বেসিক্যালি আমাকে গিয়ার 2টাই হচ্ছে বেশি দিছে আর কি, মনে সাই দিছে, বা আমার এটা ভালো লাগছে, স্বাচ্ছন্দ্য বোধ করতেছি। তবে মিপি টেস্টার দিয়ে ইএমএমসির কাজ করা যায়, আর এটা দিয়ে এমএমসির কাজ করা যাবে না। এটা আমি দেখাবো কেন করা যাবে না আর কীভাবে করতে পারবেন ভবিষ্যতে, সেই বিষয়টাও আমি আপনাদেরকে দেখাবো। তো যেহেতু এর ভিতরে আইসি লাগানো আছে আমাদের ইজিজিটাক প্লাস বক্সের ভিতরে, এই যেখানে আইসি লাগানো আছে আমি দেখাচ্ছি আপনাদেরকে, আইসি লাগানো আছে। এবার আমি এটাকে এখানে লাগিয়ে নিলাম। এবার আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি বিষয়টা, দেখুন এই যে আমি কানেক্ট করলাম। আচ্ছা, আমাদের এখানে ইউএফএস সকেট দিতে হবে, এটা ঢুকানো আছে। এই যে এবার কানেক্ট হবে, এই যে দেখুন এই যে কানেক্ট হলো। এবার আমি আপনাদেরকে রিড রাইটের জন্য বিষয়টা সুন্দর করে দেখাচ্ছি, যেটা রিড রাইটের বিষয়টা। তো এখন আমি যদি এখানে লান 1 যেটা আছে, বা লান 2, লান 1, লান 0 এবং লান 2, লুনও বলে অনেকে, যাই হোক। তো এখন আমি এখানে রিড দিই, এই যে দেখেন এই যে রিড বাটন আছে। আমি যদি এখন রিড বাটনে ক্লিক করি তো এটা রিড হবে। তো আমি এটাকে ডেস্কটপ সিলেক্ট করে দিলাম। ডেস্কটপে ধরেন একটা ফোল্ডার করে নিলাম, আমি এই ফোল্ডারের মধ্যেই এটা সিলেক্ট করলাম। এই যে ফোল্ডার, এই যে ফোল্ডারে সিলেক্ট করলাম। দেখুন এটা রিড হতে কত সময় লাগে, মানে আপনি অবাক হয়ে যাবেন যে আপনি মিপি টেস্টার গিয়ার 2 আমাকে কেন টানছে। বা অনেকে বলতে পারেন যে ভাই এটা কিনে আসলে আপনি ঠকছেন, কারণ এখানে ইএমএমসির সাপোর্ট নাই। ভাই আমার ইএমএমসির সাপোর্ট আমি কী করবো, আমার এই যে ইজিজিটাক প্লাস যেটা আছে এটা দিয়ে তো আমি ইএমএমসির কাজ করতে পারি, সমস্যা কি। তো আমাকে যে একটা দিয়েই যে সব কাজ করতে হবে বিষয়টা তো এমন না, তাই না? একটা দিয়ে তো সব কাজ পৃথিবীতে হবে না। তো এখানে এনাদারভাবে আমাদেরকে কিন্তু কাজ করতে হবে। অনেক বিষয় আছে যেগুলোকে আমাদের সহজভাবে নিতে হবে। দেখুন এটা এই ফাইলটা হচ্ছে আপনার 64 জিবি। এই যে দেখুন 64 জিবির একটা মেমোরি। এটা যদি আমি ফুল রিড দিতে যাই তো এখানে কি পরিমাণ সময় দিছে দেখুন, এই যে 4 থেকে 4.5 ঘন্টা মতো সময় লাগবে। এই যে দেখুন, তাহলে এতক্ষণ আপনি কি করবেন? আর কোনো কাজ করবেন না। একটা মেমোরি কার্ড যদি, এই ইউএফএস মেমোরি যদি আপনাকে 4 থেকে 4.5 ঘন্টার মতো সময় লাগে রিড হইতে, বা 6 ঘন্টা সময় লাগে একটু বড় মেমোরি হলে 128 বা 256, তাহলে আপনি আর দিনগুলো কি কাজ করবেন? তো এই জন্য আমি আপনাদেরকে এখন আমি এটা কম্পেয়ার করে দেখাচ্ছি। এটা আমি স্টপ করে দিলাম, এটার এখন রিড করা দরকার নাই, ইজিটা থেকে কেটে দিলাম। এটা দিয়ে সব কাজই করা যায়, বাট আপনার
সময়টা হচ্ছে একটা বড় ফ্যাক্ট। এই সময়টাকে বাঁচানোর জন্য এইবার আমি এখানে যে আমাদের যে মিপিটেস্টার গিয়ার 2 আছে এটা আমি এই মুহূর্তে অন করব। তো এইবার আমি মিপিটেস্টার গিয়ার 2 অন করার জন্য আমাদের যে ক্যাবেল আছে প্রথমে বক্সটা ক্যাবেলে কানেক্ট করতে হবে। আর এটা ইনস্টল একেবারেই সহজ, আমি আপনাদেরকে দেখাবো। ইনস্টলার যদি আপনি না বোঝেন, এটা ইউটিউবে ভিডিও দেওয়া আছে, একেবারেই সহজ। প্রথমে ক্যাবেলটা আমি কানেক্ট করলাম। কেবলটা কানেক্ট করার পরে আমাদের পিসিতে একটা ড্রাইভার অটোমেটিক পেয়ে যাবে, সেটা মিপিটেস্টারের ইওলো চিহ্ন দিয়ে আসবে। এই যে এখানে ডিভাইস ম্যানেজারে যাওয়ার পরে আপনি দেখবেন যে এই যে ইউলো চিহ্ন দিয়ে এই যে এখানে আমি ড্রাইভারটা পাওয়ায় রাখছি, এই জন্য হচ্ছে এটা কি আসছে ব্ল্যাক হিসাবে। তো এখানে আপনি ক্লিক করবেন, এখানে ইওলো আসলে ক্লিক করবেন, ড্রাইভার দিবেন, ব্রাউজ মাই কম্পিউটার এখানে যাবেন, এরপরে এই যে নেক্সট করবেন, নেক্সট না সরি, এই যে এখানে যাবেন, এটা যাবেন এই যে হ্যাভ ডিস্ক, সরি একটু হয়েছে, আবার দেখায় প্রয়োজনে আপনাদেরকে আমি। এই মিপিটেস্টার এখানে ইওলো চিহ্ন থাকলে এখানে ড্রাইভার, এরপরে ব্রাউজ মাই কম্পিউটার, এরপরে হচ্ছে লেট মি, এখানে যাওয়ার পরে এই যে এখানে গিয়া এইভাবে আপনি এই যে মিপিটেস্টার ইন এফ এই ড্রাইভারটাকে ডাবল ক্লিক দিবেন, দেওয়ার পরে এই যে এটাকে কি করবেন ডাবল ক্লিক দিয়ে এভাবে ধরাই দিবেন, দিলে এই যে ড্রাইভারটা কী হবে পেয়ে যাবে। এই যে দেখুন এই ড্রাইভারটা যখন পেয়ে যাওয়ার পরে এটাই যে আপনার ইওলো থেকে ব্ল্যাক হয়ে যাবে। আর যখন ব্ল্যাক চিহ্ন আসবে তখন এটাকে আপনি অন করতে পারবেন। তো এটার যে টুলস, এই টুলসটা প্রথমে আপনাকে ডাউনলোড করতে হবে। ওনাদের সার্ভার আছে মিপিটেস্টার, তো সার্ভার থেকে আপনি ওই ড্রাইভার আর হচ্ছে টুলটা ডাউনলোড করতে পারবেন। তো আমি আপনাদেরকে এখন সফটওয়্যারের ভিতরে আমি রেখেছি এই যে দেখেন এই যে গিয়ার 2, এইটাই হচ্ছে সেই টুল। এটাকে ডাবল ক্লিক দিলেই কিন্তু এটা রান হবে, অথবা আপনি ইয়া করে রান করতে হবে। এই যে দেখেন কানেক্ট হয়ে গেছে। তো যাই হোক, এটা আসলে আপনারা পারবেন যারা টেকনিশিয়ান ভাই আছেন। তো এইবার যদি আমি ওই আইসিটাকে এখানে কানেক্ট করি, এই যে দেখেন এই যে আমার এখানে আইসিটা রাখা আছে, এই যে আইসিটা রাখা আছে, এই যে আইসিটা এখানে আমি কানেক্ট করলাম। এখানে দিক দেওয়া আছে, দিক অনুসারে আপনাকে 254 বিজি এটা সিলেক্ট করতে হবে। এইভাবে সিলেক্ট করার পরে এই যে এই পিনটা এইভাবে বক্সের ভিতরে এখানে কি করতে হবে দিতে হবে, এই যে এভাবে চাপ দিয়ে এইবার আমি এখানে দেখুন আমি আপনাদেরকে কানেক্ট করে দেখাই। এই যে কানেক্ট, এই যে দেখেন কানেক্ট হয়ে গেল। এই যে এইবার যদি আমি আপনাদেরকে রিড দিয়ে দেখাই, আপনি অবাক হয়ে যাবেন, একদম অবাক হবেন কত সময়ে এটা খুব সুন্দরভাবে কাজ হয়ে যায়। আমি যদি এখন রিড দেই, দেখেন এই যে নিউ ফোল্ডারের মধ্যে রিড দিলাম, দেখুন অবাক হয়ে যাবেন যে এটা কিভাবে সম্ভব। দেখেন পার সেকেন্ডে 118, 16, মানে এটা কি একটা অবস্থা। মানে এত স্পিড যদি দেয় আপনি দিনের মধ্যে অনেক কাজ করতে পারবেন, অনেক। দেখেন এই যে কি স্পিডে হচ্ছে, দেখছেন বিশাল একটা ব্যাপার। মানে এত স্পিডে কাজ করা মানে সেই একটা মজা পাবেন এই গিয়ার 2-তে। তবে এখন আমি আপনাদেরকে বলি, এটা যে স্পিডটা দিচ্ছে এটা আসলে বিশাল একটা ব্যাপার, আমার জন্য খুবই ভালো। কারণ এই স্পিডে আমি কখনো ইজিজিটাকে পাইতাম না। এখন ভবিষ্যতে যদি এরা আপডেট দেয় বা এটা কিছু করতে পারে সেটা ভিন্ন, এটার হার্ডওয়্যার যদি এরা এই হার্ডওয়্যার দিয়ে যদি ওরা সফটওয়্যারটাকে আপডেট করতে পারে সেটা ভিন্ন। তবে এর ভিতরে কি দিছে আমি জানি না, কিভাবে কি করতে ওরা করে জানি না। দেখেন 100 নিচে কোনো স্পিড নাই, ঠিক আছে। আর এটাকে যদি আমি কমায়া দেই, তাহলে এই স্পিডটা আরও দ্বিগুণ হয়। মানে পার সেকেন্ডে 200+ MBBS, কেবিবিএস না, ইজিজিটাকে হচ্ছে কেবিবিএস আর এখানে MBBS। মানে আপনি অবাক হয়ে যাবেন এত স্পিডে এই সফটওয়্যারটাকে যে কোনো ইউএফএসকে কপি করতে পারে। এখন এটা সবার জন্য না, এটা যারা স্পেশাল ইউএফএসের কাজ করেন বা আইসি রিপ্লেস রিপেয়ার এই ধরনের কাজ করেন, চেঞ্জ করেন, তাদের জন্য মূলত। কারণ এখানে শুধু ইউএফএসের সাপোর্টটাই আছে। ফিউচারে ভবিষ্যতে যদি এখানে ইএমএমসির সাপোর্ট দেয় তাহলে এই যে আপনি ইএমএমসির অপশনটা দেওয়া আছে, আর সকেট তো কোম্পানি থেকে দেওয়াই আছে গিয়ার 2-তে, ওই সকেট দিয়ে আপনি কাজ করতে পারবেন। যেহেতু আমাদের এই মুহূর্তে ইজিজিটাক দিয়ে আমরা সব ধরনের ইএমএমসি চেঞ্জ করতে পারি, রিপ্লেস করতে পারি, রিপেয়ার করতে পারি, সব কাজ করতে পারি। তো আমাদের তো এখন ইউএফএসের জন্য একটা স্পেশাল বক্স দরকার ছিল, যেটা এখানে কিন্তু আমি করতে পারতেছি। আপনি যদি এখানে একটা জিনিস খেয়াল করেন, আপনি এই যে এটা যদি লোনে আমি যদি এখানে ইয়েটাকে একটু কমায়া দেই, যেহেতু আমাদের ইউএফএসটা ফুল রিড না করলেও হয়, এখানে হচ্ছে কমায়া দেয় যদি আমি রিড করি, এখানে 4 জিবি যদি দেই, দিয়ে যদি আমি এটাকে রিড নেই, তো অবাক হয়ে যাবে। দেখেন কি দ্রুতভাবে এটাকে রিড করতে পারে। আবার আমি নিউ ফোল্ডার এখানে সিলেক্ট দিয়ে দিলাম, যদি ওটা ভিডিওটা একটু বড় হতে পারে। ভাই দেখুন 4 জিবি একটা ফাইল, মানে হচ্ছে কি যে দৌড় দেওয়া দিচ্ছে দেখুন।
আর এখানে একটা বিষয়, যদি ইএমএমসি বা ইউএফএসগুলো যদি একটু আরও ভালো কোয়ালিটি হয়, মানে এবং আরও মানে অন্য ভালো ব্র্যান্ডের বা ভালো কোয়ালিটি হয়, যদি এটা স্যামসাংয়েরই ঠিক আছে, বাট এটা অন্য টাইপের। তো দেখুন কি স্পিডের স্পিড দেখুন, আর কি চাই বলুন? এই স্পিড থাকলে কাজ করতে একেবারে সহজ একটা ব্যাপার। আসলে কি চাই? আমরা চাই হচ্ছে একটা কাজ করতে গিয়ে সময়টাকে আমরা প্রাধান্য দেই। তো এই সময়টা যদি আমাদের একটা কাজ করতে সারাদিন যদি একটা মোবাইল ঠিক করতেই যদি আমাদের পুরা বেলা এবং পুরা সন্ধ্যাটা চলে যায়, তাহলে কিন্তু আমাদের এই পেট চলবে না। এই জন্য আমাদেরকে সময় বাঁচাতে গেলে ডে বাই ডে আমাদের মেশিনগুলো আপডেট হবে, আমাদের নিজেদেরকেও এই মেশিনের সাথে আপডেট রাখতে হবে। তো আমরা যদি আপডেট না রাখি তাহলে কিন্তু আমরা কাজ করে সময়টাকে বাঁচাতে পারবো না। এখন এই মেশিনটার দাম হচ্ছে 70,000 উপরে, 70,000 টাকার উপরে। আমি এটা কিনছি হচ্ছে 79,500 টাকা দিয়ে, কিন্তু জানা মতে এটা কম আছে, কিন্তু আমি জানি না আমাদের দেশের লোকজনরা কেন বেশি নেয়। তো আমার জানা মতে এটা কম আছে, অনেকে 75,000 টাকা দিয়েও বিক্রি করে, অনেকে আপনার 72, 73, 74 এরকম বিক্রি করছে। তো আমার কাছে এটা 80,000 টাকা নেওয়া হয়েছে। এখন ওনারা বলতেছে এটার বেশ কিছু ভার্সন আছে, ভার্সনের কারণে সকেট কম বেশি এগুলো থাকে। যাই হোক, আমি জানি না, এটা পরের বিষয়। তো আমি যেরকম পাইছি 4টা সকেট পাইছি, একটা বক্স পাইছি, 2টা আইএসপি অ্যাডাপ্টার পাইছি, আর কিছু ছোট ছোট আমাদেরকে এখানে চিপ দেওয়া হয়েছে, ওগুলো দিয়ে আমি ওই আইসি কম আর বেশি যেগুলো ছোট বড় হবে ওগুলোকে কাজ করতে পারবো। তো আমি আশা করি আপনাদেরকে ভিডিওটা দিয়ে উৎসাহ দিতে পারবো। তবে এই বক্সটা কিন্তু একেবারে মার্কেট লেভেলে প্রফেশনালভাবে যারা কাজ করেন এবং ভালো আইসির টেকনিশিয়ান, আপনি আইসি রিপেয়ার করতে পারেন, তিনি ছাড়া এই বক্স অন্যদের জন্য না। কারণ আপনি একটা কষ্ট করে টাকা জমায়া কিংবা আপনার সমিতি থেকে নিয়ে কিস্তি উঠায় নিয়ে বা আপনার হচ্ছে যে কোনো জিনিস বিক্রি করে সেই টাকা দিয়ে একটা মেশিন কিনবেন, আমি আসলে এখানে আপনাদেরকে কোনোভাবেই অ্যালাউ করতে পারি না। কারণ এই একটা জিনিস কিনতে যদি আপনার 80,000 টাকা বা 1 লক্ষ টাকা খরচ করতে হয়, তাহলে ভাই বিশাল ব্যাপার। কারণ আমরা যেহেতু প্রতিদিন কাজ করি, ইউএফএস চেঞ্জ করি, তো সিপিইউ চেঞ্জ করি, সেক্ষেত্রে এই মেশিনটা আমার লাগে, আর আমার কাছে হিউজ পরিমাণ কাজ থাকে। তো সবার জন্য কিন্তু এই মেশিন না। তবে যদি আপনি ভালো কাজ করেন, আপনার যদি ইচ্ছা শক্তি থাকে, আপনি যদি মার্কেট প্লেসে থাকেন, আপনার কাছে অনেক কাজ আসে, আপনি একজন ভালো টেকনিশিয়ান, ভালো দক্ষ আইসির টেকনিশিয়ান, তাহলে এই বক্সটা আপনার জন্য। তো আমি এই ভিডিওটি দিলাম এই জন্য যে এই মেশিনটা যেহেতু বের হয়েছে, আর আমিতেই মনে হয় যে বাংলাদেশে প্রথম এটা নিয়েছি। আর এর আগে যারা নিয়েছেন তারা হচ্ছে মিপি টেস্টার গিয়ার, মানে মিপি টেস্টার শুধু যেটা ছোট ভাই ওইটা নিয়েছেন, আর আমি একেবারেই যেটা বর্তমানে আপডেট এটা নিয়েছি বাংলাদেশে প্রথম। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আমাদের টেকনিশিয়ানরা যেন যুগের সাথে তাল মিলিয়ে কাজ করতে পারে। সবাইকে অনেক অনেক শুভকামনা, সবাই ভালো কাজ করেন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের মাঝে যেন সারা জীবন, যতদিন পর্যন্ত আল্লাহ আমাকে হায়াত দিয়েছেন মহান আল্লাহ, ততদিন পর্যন্ত বেঁচে থেকে আপনাদেরকে সলিউশনগুলো দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।